এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আর আজকে অয়ন্তিকের শরীরটা একটু খারাপ আছে, কারণ ওর একটু কাশি হয়েছে। তো সকালে ওকে ব্রেড দিয়েছিলাম, ব্রেড খেয়েছে, ব্রেড খেয়ে তারপরে হচ্ছে মেডিসিনও দিয়ে দিয়েছি। এখন কাশছে না, মানে মাঝে মধ্যে একটু একটু করে কাশি হচ্ছে। ভোরের দিকে মানে বেশ ভালো কাশছিল, তো এখন ওষুধ দিয়েছি। এই যে অয়ন্তিক, হাই করে দাও। শরীর খারাপ করছিল, তার জন্য ঘুমাইনি, ইয়েও করিনি, উঠে বসেছিলাম। আথিনা দুষ্টুমি করছে। হাই করো মাম্মা, হাই করে দাও। তো আবার আপনাদের সাথে পরে কথা। এখানে দুজনকে দিয়েছি মটরশুঁটি ছিলতে। এই দেখুন, এই যে মটরশুঁটি, এই যে ছিলছে। মুখে দেবে না কিন্তু, ঠিক আছে? এই যে দুজনে মিলে মটরশুঁটি ছিলছে। কাউন্ট করো তো মাম্মা, 1 2 করে। তো অয়ন্তিক আমাকে মটরশুঁটিগুলো ছিলে হেল্প করে দিচ্ছে। থ্যাংক ইউ। আথিনা কি করছে এখানে? অয়ন্তিক মটরশুঁটিগুলো ছিলে ছিলে রাখছে, আর আথিনা টপাটপ মুখে দিচ্ছে। ওই দেখুন, ও এখন উপরের চোখলাটা, মটরশুঁটির উপরে যে একটা ছাল থাকে ওটাকে সরিয়ে তারপরে খাবে। খায় না মটরশুঁটি, এখন পরে দেব। ওই দেখুন, ওই যে খেয়ে নিল। পচা না, ওগুলো সব আছে। মাম্মা খায় না মাম্মা। দেখুন আথিনা কি করছে। মাম্মাম কি করছো? এটা কি নিয়ে আসছো? এখানে স্ট্রবেরি আনা আছে। ওই দেখুন স্ট্রবেরি, দেখুন স্ট্রবেরি নিয়ে কি করছে, ফ্রিজ খুলে। খোলার চেষ্টা করছে। বাবিন ছেড়ে দেয়, দেখি ও কি করে। What? Mama? Mama, what is this? কি এটা? ইয়ে বাবা, স্ট্রবেরি খাচ্ছে। ইয়াম। ওকে খাওয়া শিখাতে হচ্ছে না, দেখুন ও ঠিক স্ট্রবেরি ওর কাছে আজকে ফার্স্ট টাইম। ও ঠিক পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ওকে কিন্তু আমরা কেউ বলিনি কেমন করে খেতে হবে। তো এখন সন্ধেবেলায় আমি দুজনকেই দিচ্ছি পিডিয়াশিওর। এটা আথিনার আর এটা হচ্ছে অয়ন্তিকের। তো খুব গরম বলে তো এখানে একটা বাটিতে ঠান্ডা জল নিয়ে এগুলোকে ঠান্ডা করার চেষ্টা করছি। আর এই দেখুন ওরা দুজনে মিলে খেলছে, দুষ্টুমি করছে। চলো তাড়াতাড়ি খেয়ে নাও, এবার খেয়ে পড়তে বসতে হবে। কি হচ্ছে রে কি এখানে? হ্যাঁ, একটু খেলে ঘুমাবো। এটা কি খেলার জায়গা? এখানে বানাচ্ছি রুম। মাম্মা মতে কি হচ্ছে? দুধ তুমি ওঠো ওঠো ওঠো, বিছানায় এসো, ওগুলো সব গুছিয়ে রাখো। কাম কাম। নো প্লে দেন স্লিপ। আজ এই অবধি, কালকে আবার আসবো নতুন ব্লগ নিয়ে। সাথে থাকবেন, সুস্থ সকলেই থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ততক্ষণে টাটা, বাই বাই।